থেকে আমি আমি আপনাদের আজ সঙ্গে হাসির গল্প থেকে গোপার বউ গোপ্পাকে লইয়া পাড়ার লোকের হাসি তামাশার আর শেষ নাই কেহ তাহার মাথায় কেরোসিন তেল মালিশ করিতে ছুটিয়া আসে কেহ তাহার গায়ে ধুলি দেয় তবু তার গল্প থামে না জোয়ারের পানির মতো তাহার মুখ হইতে সবসময় নানা রকম মিশা আজ গল্প বাহির হইয়া আসিতে থাকে আজ মাঠে যাইয়া দেখি এক আসদা সাপ আমাকে দেখিয়া সাপ তো তারই আসিল আমি সাপ আমার পেছ পেছো দৌড়াইতে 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 আসার খাইয়া পড়িয়া গেলাম পটফোনা মিলিয়া সাপ আমাকে সবল দেয় আর কি তখন আমি কি করি তাড়াতাড়ি লাফে সাপের ফোনার উপর চড়িয়া বসিলাম সাপ তখন ছুটিয়া চলিল আমিও তো ফনার উপর বসিয়া আছি ছুটিয়া যাইয়া সাপ ঢুকিল এক সাপলা বিলে আমি সাপের ফনার উপর বসিয়া চারটি সাপলা ফুল ছিঁড়িয়া ফেলিলাম তারপর সাপের ঘুরাইয়া ধরিলাম বাড়ির দিকে ওই আমবাগানও তো গাছিয়া সাপ খরলে ঢুকিল আমি সাপলা ফুল কয়েকটি লইয়া তোমাদের এখানে আসিলাম তোমরা সাপের কথা ছাঁচানা মনে করিলে আমবাগানের ওখানে কুড়িয়া দেখিতে পারো আর আমার হাতের সাপলা ফুল তো দেখিতেই পাইতেছ সুতরাং তার কথা না মানিয়ার উপায় আছে কে যাইবে সাপের খুড় খুঁড়িতে এইরূপ গল্পের আর শেষ নেই কোনোদিন সে আসিয়া বলে মৌমাছির চাক গাছের উপর তার উপরে যাইয়া বসিয়া পড়িলাম অমনি মৌমাছির দল মৌসাক লইয়া আসমানে উড়িতে লাগিল আমি তো চাকের উপর বসিয়া আছি উড়িতে উড়িতে আসমানে চলিয়া গেলাম সেখানে নীলমেঘ কালো মেঘের দেশ তার উপরে সাজমনির বাড়ি চারিদিকে সিন্দুরের পাহাড় সেখান হইতে চলিয়া গেলাম সাতগাঙের ধারে সেখানে রাজার মেয়ে জোনাকে ধরিয়া মালা গাতিতেছে তারই কাছে হইতে তিনটি জোনাকে ধরিয়া বাড়ি ফিরিয়া আসিলাম শুনিয়া সকলে বলে বাড়ি কেমন করিয়া ফিরিলে আসমান হইতে লাফাইয়া পড়িলে নাকি গোপ্পা কোনো জবাব দিতে পারে না পাড়ার লোকেরা থাকে তারা করিয়া ফেরে ছোটরা তবু গোপ্পাকে বড়ই ভালোবাসে হোক তার গপ্প মিছা আজ গবি তবু শুনিতে খারাপ লাগে না গোপ্পার বউ বড় ভালো মানুষ দেখিতেও খুব খুব সুরত আর তার কথা কওয়া চলন বলন আরো চমৎকার তবু সবাই তাহাকে দেখিলেই বলে এই যে গোপ্পার বউ আসিল গোপ্পা যেখানে যত মিছে আজগি গপ্প বলে তাহাই নানা ভঙ্গি করিয়া লোকে গোপ্পার বউকে বলে আর নানা রকমের হাসি তামাশা করে বেচারি কত আর সয় সেদিন গোপ্পা বউকে খুশি করিবার আশাই মনে মনে একটি চমৎকার আজগপি গপ্প বানাইয়া আনিয়াছিল বাড়ি আসিয়া বউয়ের মুখের দিকে চাহিয়া বড়ই মনমরা হইয়া পড়িল সে কহিল কি হইয়াছে বলতো বউ ঠেস দিয়ে উঠিয়া বসিল কি হইয়াছে বুঝিতে পারো না এই যে পাড়াই পাড়াই গল্প বানাইয়া বানাইয়া বলিয়া বেড়াও লোকের টিটকেডিতে আমি তো ঝালাফালা হইয়া পড়িলাম আমাকে যে দেখে সেই বলে ওই যে গোপার বউ আসিল বউয়ের দুঃখ দেখিয়া গোপার মনটা বড়ই খারাপ হইয়া পড়িল সে বউকে কহিল বলতো আমাকে কি করিতে হইবে বউ বলিল করিতে আর কি হইবে তুমি তোমার ওই গপ্পের সালা কোথাও ফেলিয়া দিয়ে আসো অনেকক্ষণ ভাবিয়া গোপ্পা বলিল কাল সকালে আমি ওই সামনের পাহাড়টার ওইখানে যাইয়া গপ্পের সালাটা ফেলিয়া দিয়ে আসিব সেখানে অনেক বাঘভার লোক থাকে বড়ই বিপদের পথ আর ফিরি কিনা ফিরি কে জানে তবু সেখানেই যাব কাল বউ বলিল তুমি ফেরো বা না ফেরো তার ধারধারি না গপ্পের ছালা তোমাকে ফেলিয়াই আসিতে হইবে রাগের মাথায় এ কথা বলিয়া কি হইবে সাঁচা তো মনে হয় না তবু যদি সেখানে বাঘভাল্লুকের ভয় থাকে বউ সকালে উঠিয়া ভালো মতো পাক করিয়া দুধিভাতে ভাতে গোপ্পাকে পেট ভরিয়া খাওয়াইয়া দিল খাইয়া দাইয়া পান চিবাইতে চিবাইতে গোপ্পা গল্পের বুঝে ফেলিয়া আসিতে দূর পাহাড়ের পথে রওনা হইল পথে যাইতে এমন ভঙ্গি দেখাইয়া চলিল যেন কত বড় বোঝা সে মাথায় করিয়া লইয়া চলিয়াছে সাজের বেলা গোপ্পা ফিরিয়া আসিল বউ কহিল গপ্পের সালা একেবারে উজাড় করিয়া ফেলিয়া দিয়ে আসিয়াছে তো গোপ্পা বলিল ফেলিতে কি পারিলাম আমি তো ওই পাহাড়ের কাছে গিয়াছি অমনি এক বাঘ আসিয়া দিল আমাকে তারা আমিও দৌড় বাঘও আমার পাশে পাশে দৌড়াই দৌড়াইতে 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 পাহাড়ের গোড়ায় যাইয়া পড়িলাম সামনে আর পথ নাই বাঘ তো একেবারে কাছে আসিয়া পড়িয়াছে জানের ভয়ে কি আর করি সামনে দেখিলাম একটি কচু গাছ তাহার ডাল ধরিয়ে উপরে উঠিতে লাগিলাম বাঘও আমার পিছু পিছু উঠিতে লাগিল উঠিতে উঠিতে আরও উঠিলাম আরও উঠিলাম বাঘও উঠিতে লাগিল আমিও উঠিতেছি বাঘ উঠিতেছে আমি উঠিতেছি বাঘ উঠিতেছে তারপর আমাদের দুজনের ভারে কচু গাছের ডাল গেল ভাঙিয়া পড়ি তো একেবারে তোমাদের ভাইদের বাড়ির সামনে যাইয়া পড়িলাম তোমার ভাইয়ের বউ আজ মুরগি পাক করিয়াছিল আর চিতই পিঠা তাই খাইয়া বাড়ি ফিরিলাম গপ্প শুনিয়া গোপ্পার বউ হাসি গোপন করিয়া বলিল ও মা তোমাকে পাঠাইলাম গপ্পের সালা ফেলিয়া দিয়ে আসিতে আর তুমি কি না আর এক গপ্প মাথায় করিয়া বাড়ি ঢুকিলে এতক্ষণ আমি আপনাদের পড়ে শোনালাম জসিম হাসির গল্প থেকে ছোট্ট একটি গল্প গোপার বউ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন গল্প বুকের সঙ্গে থাকবেন ধন্যবাদ